সাবস্ক্রাইব করুন বাঙালি রান্নার হেসেল আর বেল আইকন ক্লিক করুন সব ভিডিওর আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। আমি একটা বড় বোল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি বেসন। ফার্স্ট আমি বেসনের ব্যাটারটা রেডি করে নেব। এখানে আমি 1 কাপ বেসন দিলাম, তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, 1/4 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো আর 1/4 টিস্পুনেরও কম বেকিং সোডা। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব সব। লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ কিন্তু আপনারা স্কিপ করে যেতে পারেন। খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা রেডি করব। ব্যাটারটার ঘনত্বটা কিন্তু খুব একটা পাতলা বা খুব একটা মোটা হবে না। জল দিয়ে আমি বেসনটাকে গুলে নিয়েছি। ঘনত্বটা কিন্তু ঠিক এই রকম থাকবে, এর থেকে পাতলা বা এর থেকে মোটা হলে কিন্তু চলবে না। এবার আমি ব্যাটারটা 3-4 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নেব, তারপর 10 মিনিট রেস্ট হতে দেব। ততক্ষণে আলুটাকে রেডি করে নেব। ফ্রাইং প্যানে 1 টেবিল স্পুন মাস্টার্ড অয়েল দিয়ে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এখানে আমি নিয়েছি 2টো, তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আদা আর কাঁচা লঙ্কা দুটো মিলিয়ে আছে 1 টেবিল স্পুন। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি একটু ফ্রাই করে নেব, তাতে কাঁচা গন্ধটা চলে যাবে। আদা আর কাঁচা লঙ্কাটা আমার হালকা ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে ম্যাশড করে রাখা আলু। এখানে আমি 3টে মিডিয়াম সাইজ আলু নিয়েছি। এবার আমি এইভাবে আলুটাকে একটু ভেজে নেব আদা আর কাঁচা লঙ্কার সাথে। ফ্লেমটা কিন্তু এখন আমি কমিয়ে রেখেছি। আলুটা আমার একটু ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা। তাতে আছে নুন, 1/4 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। এখানে আছে একটা ভাজা মশলা, তাতে আছে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা একসাথে আমি হালকা রোস্ট করে নিয়েছি শুকনো কড়াইয়ে দিয়ে একটা পাউডার বানিয়ে নিয়েছি। আর আছে 1/4 টিস্পুন চিনি, তবে চিনিটা আপনারা স্কিপ করে যেতে পারেন। এই সমস্ত মশলা আমি এখন দিয়ে দেব আলুতে। দিয়ে আলুর সাথে মিশিয়ে নেব। আলুর সাথে সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে ভাজা মশলাটা দেওয়ার সময় আমি ভাজা মশলাটার পরিমাণটা বলতে ভুলে গেছি। এখানে আমি ভাজা মশলা নিয়েছি 1 টিস্পুন, তবে আপনারা আপনাদের মতন করে কম বেশি করে নিতে পারেন। মশলাটা আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে আলুর সাথে। এবার আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর আলুটাকে একটু ঠান্ডা করে নেব, দিয়ে আমরা বানাবো চপ। আলুটাকে আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি, দিয়ে হাত দিতে পারবো এইরকম অবস্থা পর্যন্ত আলুটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি চপগুলো বানাবো। এইরকম একটা ছোট ছোট করে ডো বানিয়ে নেব, দিয়ে হাতের সাহায্যে একটু গোল করে নেব, দিয়ে দুটো হাতে এইভাবে প্রেসার দিয়ে এরমভাবে চ্যাপটা করে নেব। চেষ্টা করবেন যতটা সম্ভব পাতলা করার। ঠিক এইরকম থিকনেসটা দেখুন, ঠিক এতটা পাতলা করার চেষ্টা করবেন। প্লেটে আমি সামান্য বেসন ছড়িয়ে রেখেছি, যাতে না আলুটা প্লেটের গায়ে লেগে যায়, সেই জন্য। সেম প্রসেসে আমি সবকটা বানিয়ে নেব।
কড়াইয়ে সর্ষের তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এখান থেকে গরম সর্ষের তেল 2 চামচ আমি বেসনের ব্যাটারটাতে দিয়ে দিচ্ছি, তাতে খুব সুন্দর মুচমুচে হবে। বেকিং সোডা দিয়েছি, তাহলেও গরম তেল দিলে কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়। এবার খুব ভালো করে আমি ফেটিয়ে নেব তেলের সাথে। এবার আমি চপগুলো ভাজবো। আলুটাকে এইভাবে বেসনে খুব ভালো করে মাখিয়ে নেব, দিয়ে আস্তে করে তেলে ছেড়ে দেব। আমি সবকটাই দিয়ে দিয়েছি তেলে। ডুবো তেলে ভাজতে হবে, আর ফ্লেমটা কিন্তু হাই থাকবে। একটু ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিতে হবে। চপগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে নেব।